স্বামীর সাথে তর্ক করতে যেয়ে কোনো নারী যদি মুখে উচ্চারণ করে যে আমি তোমার সংসারে এসে কোনো শান্তি পাই নাই, আমি নারী দেখে তোমার সংসার করছি, অন্য কোনো নারী হলে তোমার সংসার করতো না, এরকম কথা যদি কোনো নারী বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কোনো নারী এরকম কথা বলল মানে ওই নারী জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে যখন জাহান্নাম পরিভ্রমণ করেছেন অধিকাংশ দেখেছেন নারী, তার মধ্যে এই নারীদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ আল্লাহর হাবিব বলেছেন আশিরা, এই নারীরা স্বামীর নাশুকরি করত। এই নাশুকরির প্রবণতা যে নারীদের থাকে, এরকম কথা বলার প্রবণতা যে নারীদের থাকে, তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না।